যেন খেলছে হরি নামের খেলা, ও যেন খেলছে হরি ওরে নামের খেলা। আজ অঙ্গে মাঠে কীর্তনের ধুলা, গৌর খেলছে হরি নামের খেলা। ওরে অঙ্গে মাঠে কীর্তনের ধুলা, করছে হরি হরি ওরে নামের খেলা। আজ অঙ্গে মাঠে কীর্তনের ধুলা, বল হরি বল, হরি বলে খেলছে হরি নামের খেলা, আর ফুলে নবী হারে ভগত মন্ডলী, ফুলে নবী হারে ভগত মন্ডলী। সুরধনী তীরে আজও গৌর কিশোর, আজ কিশোর সেজে ভক্তদের সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তনের খেলা খেলছে, হরিনাম সংকীর্তনের খেলা খেলছে। আর বৈষ্ণবীয় পদধূলা আপন অঙ্গে মাখছে। এ তো সামান্য দ্রব্য নয়, সামান্য বস্তু না। ভাগবত বললেন ধুলিনা ধুলিনা ভক্ত পদরেনো, এই ধুলি মাকে কেবল নন্দের বেটা কানো। আপনাদের সকলে জানা, তবু এগুলো স্মরণে জীবের ভজন। এই ধুলি সামান্য বস্তু না, স্বয়ং মহাপ্রভু আজকে জগজনকে শিখাচ্ছে এবং নিজেও এই সংকীর্তনে ধুলি। তো অফ হয়ে গেছে দাদা, না মেন ভোকাল ছাড়েন। প্রেমময় গৌর হরি এই সংকীর্তনে ধুলা নিজে অঙ্গে মাখছে, আর ভাবের আবেশে বিভোর হয়েছে গঙ্গার কূলে। মহাভাবের শিরোমণি গৌর হরি এমন ভাবে যে বিভোর হয়েছে, দর্শন করলেন কে? এ জগতে বিদ্বান রয়েছে, পণ্ডিত রয়েছে, ধনী রয়েছে, রূপবান রয়েছে, কিন্তু সকলের ভাগ্যে দর্শন হয় না। জগতে তারাই তো জানে রে, জগতে তারাই তো জানে রে, যাদের গৌরগত প্রাণ হয়েছে, তারাই তো জানে। যাদের দুর্গত প্রাণ হয়েছে, কেবল তারাই তো জানে রে। যাদের গৌরগত প্রাণ হয়েছে, গোবিন্দ তোমার দুর্গত প্রাণ ওহে ওহে ওহে, কেবল তারাই তো জানে রে হে রে। সকলে জানে না, জানে কারা? বিদ্বান, পণ্ডিত, রূপবান, ধনী বহুজন রয়েছে, বহু শ্রেণীভুক্ত মানুষ রয়েছে, তবে সকলে জানে না। তারাই জানে যারা গোবিন্দ পায়ে প্রাণ পেয়েছে। ও যারা গোবিন্দ পায় এ প্রাণ সপিয়েছে রে। গোবিন্দ তোমার গোলাম বলে, যারা কৃষ্ণ পায়ে প্রাণ পেয়েছে। ওরে গোবিন্দ তোমার হলা
কৃষ্ণ পায়ে প্রাণ সপেছে কৃষ্ণ তোমার গোলাম বলে এ জন্মে নয় জনমে জনমে গোবিন্দ তোমার হলাম বলে জন্মে না জন্মে জন্মে গোবিন্দ তোমার হলাম বলে যারা কৃষ্ণ পায়ে সব সপেছে তো আমিও নিমাই চরিতে নিমাই মহারাজ একটা কথা বললেন, কোটি জন্মের ভাগ্য ফলে বিষয় সেরে হয় বৈরাগ্য। এ বাবা, জগতে সকলে সব কিছু লাভ করতে পারে না। আমরা সকলেই মানুষ, কিন্তু সকলে সব কিছু লাভ করতে পারে না। কেননা সবাই যদি সব কিছু পেত তাহলে তো আজকে আর কীর্তন শোনা লাগতো না, আজকে এই সাধু সঙ্গ করা লাগতো না। যদি সবাই সব কিছু পেত, পাচ্ছে কারা? ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সবাই সব কিছু পায় না। একই স্থানে দুই রকম মানুষ, দুই ভাব চিন্তাধারা তাদের। একজন চায় আর একজন চায় না। জলজন্ত প্রমাণ অমিয় নিমাই চরিতে মহাত্মা শিশির চন্দ্র ঘোষ লিখে গেলেন। মহাত্মা শিশির চন্দ্র ঘোষ লিখে গেলেন যে মহাপ্রভু যে প্রেমের মহিমা প্রকাশ করছে জগতে, এই প্রেমের প্রকাশ করতে গিয়ে মা বড় অশান্ত। অর্থাৎ নিমাই পণ্ডিতের মা সচী দেবী খুব অশান্ত। প্রভু নিত্য গীত করে, প্রভু সময়ে গড়াগড়ি যায়, প্রভু সময় হাসে, সময় কাঁদে, সময় বাহু তুলে নাচে। এটা জগৎ মানছে, কিন্তু মা মেনে নিতে পারছেন না। একটু আলাদা করে নিমাই পণ্ডিতকে ডাক্তারের শরণাগত হতে হলো। নির্ঘাত আমার ছেলের ব্রেনের সমস্যা, না হলে একই সময় এতগুলো করবে কাকে? এতগুলো একই সময় করছে। এই যে সময় হাসছে, সময় ভাগবতীয় কথা বলতে বলতে ভক্তদের বুকে জড়িয়ে নিয়ে হা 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 কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে, সময় ধুলাই গড়াগড়ি দিচ্ছে, সময় ওর বাহু তুলে নাচছে। এত মহাভাব, এ ভাব সকলের কাছে সমস্তভাবে সমান হয় না। কেননা গৌর গোবিন্দের এই প্রেমময় ভাব বিষয়ও জানে না, বিদ্যানও জানে না। কেবলমাত্র ভাব জগতের মানুষ ভাবনার তটে বসে যারা কৃষ্ণ চরণে নিজেকে আত্মসমর্পণ করে দিয়ে অনুরাগের পথে বসে কেমন এই সাধন স্মরণ লীলাকে আস্বাদন করতে পারছে, এ জগতে তারাই জানছে। ডাক্তার, তখন তো বিশেষ কোনো ডাক্তার ছিল না, কবিরাজ। দুই চারজন কবিরাজ আসে মায়ের কথায়, এসে নিমায়ের দক্ষিণ হস্তের নারী নির্ণয় করে 2-4 ঘন্টা। কোনো রোগ ধরতে, রোগ হলে তো ধরবে, রোগ না ধরার ফলে তারা ফিরে চলে যায়। কিন্তু যত চিকিৎসাধীন হচ্ছে তত আরো এই গতিগুলো বেড়ে যাচ্ছে। মা আরো দুশ্চিন্তায় পড়লেন। পরে নদিয়ার এক ভক্ত মায়ের কাছে পরামর্শ করলেন, মা তোমার নিমায়ের কোনো রোগ না, মা তোমার নিমাই যখন মহাভাবী বিবাহ হয় তখন কৃষ্ণ বলে কাঁদে, ধুলাই গড়াগড়ি দেয়, এ ভাব তুমি বুঝতে পারবে না মা। না, তুমি যতই বলছো আমার এগুলো বিশ্বাস হচ্ছে না, মনে হয় কোনো মাথায় সমস্যা, না হলে এমন করবি কেন? বললো তাহলে এক কাজ করো মা, তুমি ওই মায়াপুরে শ্রীবাস পণ্ডিত নামে বিজ্ঞ কবিরাজ আছে, তার শরণাগত হও। এ মা, আজকে তোমরা যার অঙ্গনিষ্ঠ, এই আঙ্গিনার মালিকের নাম হলো শ্রীবাস পণ্ডিত, ভালো বিজ্ঞ একজন কবিরাজ। মা সতী দেবী তাকে আনতে গেলেন। শ্রীবাস মাকে পেয়ে মনের আনন্দে মায়ের চরণ পূজা করলেন, মায়ের থেকে শুনলেন